গত পরশুদিন একজন স্টুডেন্টকে ধরে নিয়ে এসছে, তার নাম সৈকত, নামটাও বললাম। ঠিক এত চমৎকার করে আমার অ্যাকাউন্ট সেকশনেও কোনো লেজার বুক মেইনটেইন করে না। সে লিখছে ডেবিট এত টাকা, ক্রেডিট এত টাকা, বিনিময় হয়েছে এত টাকা, শেষে আবার নিট অ্যামাউন্ট লিখেছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি করো? বলে সে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন অ্যাকাউন্টিংয়ে। এখন কি করেন তিনি? এখন ব্যবসা করছেন। কিসের ব্যবসা? ইয়াবার ব্যবসা।